কেজি স্টুডেন্টরা দেখো, আজকে আমি তোমাদের ইংলিশে সাউন্ড অফ আই এর ব্যবহারটা শেখাবো। তোমরা ভায়েল দেখেছো, এ ই আই ও ইউ, ভায়েল 5টি, তার মধ্যে আই একটা রয়েছে। এবার এই আই এর ব্যবহারটা আমি তোমাদের শেখাবো। আমি যে কটা ওয়ার্ড বলবো দেখবে প্রত্যেকটা ওয়ার্ডের মধ্যেই আই থাকবে। যেমন দেখো, ফিশ, এফ আই এস এইচ, ফিশ। ফিশ মানে মাছ, ময়াকার ছ, মাছ। তারপরে দেখো লিড, এল আই ডি, লিড, লিড, এল আই ডি, লিড। লিড মানে ঢাকনা, ঢয়াকার ক, দন্তনয়ে আকার, এল আই ডি, লিড, লিড মানে ঢাকনা। হিল, এইচ আই ডবল এল, হিল, হিল মানে পাহাড়, পয়াকার ফয়াকার ডয় শূন্য রং। তাহলে ফিশ মানে মাছ, মাছ ইংরাজি ফিশ। লিড মানে ঢাকনা, ঢাকনা ইংরাজি লিড। হিল মানে পাহাড়, পাহাড় ইংরাজি হিল। ডিশ, ডি আই এস এইচ, ডি আই এস এইচ, ডিশ। ডিশ মানে থালা, থয়াকার লয়াকার থালা। তাহলে থালা ইংরাজি কি হয়ে গেল? ডিশ। মিল্ক, এম আই এল কে, এম আই এল কে, মিল্ক। মিল্ক মানে দুধ, দয়হস্য ধ, দুধ। তাহলে মিল্ক মানে দুধ, দুধ ইংরাজি কি হয়ে গেল? মিল্ক। তাহলে এফ আই এস এইচ ফিশ, এল আই ডি লিড, এইচ আই ডবল এল হিল, ডি আই এস এইচ ডিশ, এম আই এল কে মিল্ক। দেখো প্রত্যেকটা ওয়ার্ডের মধ্যেই কিন্তু আই রয়েছে, প্রতিটার মধ্যে আই এর ব্যবহারটা রয়েছে। কিং, কে আই এন জি, কিং। কিং মানে রাজা, কে আই এন জি, কিং। কিং মানে রাজা। তাহলে রাজা ইংরাজি কিং, কে আই এন জি, কিং। উইন, ডাব্লিউ আই এন জি, উইং। উইং মানে ডাব্লিউ আই এন জি, উইং। উইং মানে ডানা, তাহলে ডানা ইংরাজি উইং। লিপ, লিপ মানে ঠোঁট, এল আই পি, লিপ। লিপ মানে ঠোঁট, ঠয় চন্দ্রবিন্দু ওকার ট, ঠোঁট। তাহলে লিপ মানে ঠোঁট, ঠোঁট ইংরাজি কি হয়ে গেল? লিপ, এল আই পি, লিপ। লিপ মানে ঠোঁট, ঠোঁট ইংরাজি লিপ। কাইট, কে আই টি ই, কে আই টি ই, কাইট। কাইট মানে ঘুড়ি, কে আই টি ই, কাইট। কাইট মানে ঘুড়ি, ঘুড়ি ইংরাজি কাইট। নাইট, এন আই জি এইচ টি, এন আই জি এইচ টি, নাইট মানে রাত্রি বা রাত। তাহলে রাত্রি ইংরেজি কি? নাইট, এন আই জি এইচ টি, নাইট। পাইপ, পি আই পি ই, পি আই পি ই, পাইপ। পাইপ মানে নল, তাহলে নল ইংরাজি পাইপ, পি আই পি ই, পাইপ। নাইফ, কে এন আই এফ ই, নাইফ মানে ছুরি। ছয় হস্য ছু, রয় হস্য রি, ছুরি। কে এন আই এফ ই, নাইফ। নাইফ মানে ছুরি, তাহলে ছুরি ইংরেজি কি গেল? নাইফ, কে এন আই এফ ই, নাইফ। বার্ড, বি আই আর ডি, বার্ড, বি আই আর ডি, বার্ড। বার্ড মানে পাখি, পাখি ইংরাজি বার্ড, বি আই আর ডি, বার্ড। বার্ড মানে পাখি, পাখি ইংরাজি বার্ড। জি আই আর এল, গার্ল। গার্ল মানে মেয়ে বা বালিকা। এফ আই আর ই, ফায়ার, এফ আই আর ই, ফায়ার মানে আগুন, আ গয় হস্য দন্তান্ন, আগুন। তাহলে আগুন ইংরেজি ফায়ার, এফ আই আর ই। শার্ট, এস এইচ আই আর টি, এস এইচ আই আর টি, শার্ট, এস এইচ আই আর টি, শার্ট মানে জামা, মুরগি জয়াকার ময়াকার। তাহলে জামা ইংরাজি কি? শার্ট, এস এইচ আই আর টি। তাহলে কি হয়ে গেল? কে আই এন জি, কিং। দেখো প্রতিটা ওয়ার্ডেই দেখো তোমরা প্রত্যেকটাতেই পাবে আই, পাবে প্রত্যেকটাতেই দেখো আয়ের ব্যবহার রয়েছে। কে আই এন জি কিং, কিং মানে রাজা। ডাব্লিউ আই এন জি উইন, উইন মানে ডানা। এল আই পি লিপ, লিপ মানে ঠোঁট। কে আই টি ই কাইট, কাইট মানে ঘুড়ি। এফ আই আর ই ফায়ার, ফায়ার মানে আগুন। এন আই জি এস টি নাইট, নাইট মানে রাত। পি আই পি পাইপ মানে নল। কে এন আই এফ ই নাইফ মানে ছুরি। বি আই আর ডি বার্ড, বার্ড মানে পাখি। এস এইচ আই আর টি শার্ট, শার্ট মানে জামা। এগুলো তোমরা পড়বে। এবার দেখো রিড লাউডলি, বলছে জোরে জোরে পড়ো। এ হিল, এ হিল, এইচ আই ডবল এল, হিল। হিল মানে পাহাড়, আমরা এর আগে পড়েছি। এ হিল একটি, এ হিল বার্ড,
এ হিল বার্ড, BIRD, বার্ড, বার্ড মানে পাখি, বার্ড মানে কি পাখি। এ হিল বার্ড মানে একটি পাহাড়ি পাখি, এ হিল বার্ড একটি পাহাড়ি পাখি। এ গুড, GOOD, গুড, গুড মানে ভালো, GIRL, গার্ল, গার্ল মানে মেয়ে, এ গুড গার্ল মানে একটি ভালো মেয়ে। এ ব্লু কাইট, এ ব্লু, BLUE, ব্লু মানে নীল, কালার পড়ি আমরা যে কালার, ব্লু মানে নীল, KITE, কাইট মানে ঘুড়ি, এ মানে একটি, ব্লু মানে নীল, কাইট মানে ঘুড়ি, এ ব্লু কাইট একটি নীল ঘুড়ি। এ হিল বার্ড, এ মানে একটি, হিল মানে পাহাড়, বার্ড মানে পাখি, একটি পাহাড়ি পাখি। এ গুড গার্ল, এ মানে একটি, গুড মানে ভালো, গার্ল মানে বালিকা, এ গুড গার্ল মানে একটি ভালো মেয়ে বা বালিকা। এ ব্লু কাইট, এ মানে একটি, ব্লু মানে নীল, কাইট মানে ঘুড়ি, এ ব্লু কাইট মানে একটি নীল ঘুড়ি। তাহলে তোমরা সাউন্ড অফ আই পেজ নাম্বার 38 এবং 39 পেজ নম্বরে সাউন্ড অফ আয়ের ব্যবহারটা পড়বে।